আপনার বাচ্চা কি প্রায় দাঁত কিড়মিড় করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ফেকাউল ইসলাম, শিশুরোগ বিশেষজ্ঞ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দাঁত কিড়মিড় করা, যাকে মেডিকেলের ভাষায় টিথ গ্রাইন্ডিং বা ব্রুক্সিডিং বলে থাকি। 20 থেকে 30% বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিড়মিড় করে। কিছু কিছু বাচ্চা দিনের বেলাতেও দাঁত কিড়মিড় করে থাকে। এবার প্রথমে আমরা জেনে নেব এর মেন কারণগুলো। 1 নম্বর কারণ হলো টিথ ম্যাল অ্যালাইনমেন্ট, মানে হলো উপরের দাঁত আর নিচের দাঁত প্রপারলি অ্যালাইনমেন্ট না থাকা। 2 নম্বর হলো যে কোনো ধরনের ব্যথা, বিশেষ করে এই ফেস রিজিয়নে কোনো ব্যথা, ধরুন কানে ব্যথা হতে পারে, টিথিং প্রবলেম হতে পারে, এই ধরনের ব্যথা হলে বাচ্চা দাঁত কিড়মিড় করে থাকে। তারপরে হলো বিভিন্ন ধরনের স্ট্রেস। তো স্ট্রেস কী কারণে বাচ্চাদের হতে পারে? বিশেষ করে এক্সামিনেশন প্রেশার, রুটিন চেঞ্জ হয়ে যাওয়া, বিশেষ করে ধরুন স্কুল চেঞ্জ হলো, নতুন নতুন ফ্রেন্ড তৈরি করতে হচ্ছে, হোমওয়ার্কের প্রেশার, এসব কারণে বাচ্চাদের স্ট্রেস তৈরি হয়। এরপরে কারণ কি আসবে? কিছু হাইপার অ্যাক্টিভ সিনড্রোম আছে, সেরিব্রাল পলসির বাচ্চা আছে যাদের ক্ষেত্রে দাঁত কিড়মিড় করে থাকে। এবার পেটে কৃমি হলে দাঁত কিড়মিড় করে, কিছু কিছু মেডিসিন খেলে দাঁত কিড়মিড় করে থাকে। এরপরে আসবো এর ফলে কি কি অসুবিধা হতে পারে। বিশেষ করে বাচ্চা ঘুম থেকে উঠে মাথা ব্যথা কমপ্লেন করবে। এরপরে যদি দীর্ঘদিন ধরে বাচ্চা দাঁত কিড়মিড় করতে থাকে, সেক্ষেত্রে দাঁতের যে উপরের স্তর এনামেল, সেই এনামেল নষ্ট হয়ে গিয়ে বাচ্চার টুথ সেন্সিটিভিটি হতে পারে। যেটা কীভাবে বুঝবো আমরা যে টুথ সেন্সিটিভ হয়েছে? যখন আমরা ঠান্ডা জল বা গরম জল মুখে নেব তখন দাঁত শিরশির করবে। এরপরে আসি আর কি হতে পারে। যদি দীর্ঘদিন ধরে এবং জোরে জোরে টিথ গ্রাইন্ডিং হতে থাকে, তাহলে বাচ্চার যে ক্যাভিটি যদি থাকে দাঁতে, সেটা আরও খারাপ হবে। এমনকি ডেন্টাল ফ্র্যাকচার হতে পারে, জ ফ্র্যাকচার হতে পারে। এবারে আমরা আসি এর চিকিৎসা কী কী আছে। খুবই ভালো খবর এই ক্ষেত্রে যে এই ক্ষেত্রে বিশেষ কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। বেশিরভাগই বাচ্চা বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা থেকে বেরিয়ে আসে। যে ক্ষেত্রে এই সমস্যা নিজে থেকে ভালো হতে চায় না, সেক্ষেত্রে এক ধরনের বিশেষ ধরনের নাইট গার্ড, মাউথ গার্ড, রাতের বেলায় শোয়ার সময় 2 দাঁতের পাটির মধ্যে বসিয়ে ঘুমালে এই দাঁত কিড়মিড় করা থেকে রক্ষা পাওয়া যায়। এটা বেশ কিছুদিন ব্যবহার করতে হয়, প্রায় 6 মাস ধরে ব্যবহার করতে হয়, তাহলে রেজাল্ট ভালো হয়। এক্ষেত্রে অবশ্যই ডেন্টাল ডক্টরের পরামর্শ নিয়ে এটা করতে হবে। যে ক্ষেত্রে ধরুন ম্যাল অ্যালাইনমেন্টের জন্য দাঁত কিড়মিড় করছে, সেটাও ডেন্টাল ডক্টরের পরামর্শ নিয়ে আপনার চিকিৎসা করতে হবে। এবার হচ্ছে যে আসি স্ট্রেস, বাচ্চাদের স্ট্রেস কীভাবে কমাবো। বাচ্চাকে রিল্যাক্স ফিল করাতে হবে, বাচ্চার সাথে বেশি বেশি করে কথা বলতে হবে, যাতে করে সে তার নিজের ফিলিংসটা শেয়ার করে আপনার সাথে। যদি প্রয়োজন হয় চাইল্ড সাইকোলজিস্টের আপনার পরামর্শ নিতে হবে। এবার বিশেষ করে ঘুমের সময় একটা সুন্দর শান্ত পরিবেশ তৈরি করতে হবে। ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে মোবাইল, টিভি এই ধরনের ডিভাইস থেকে দূরে রাখতে হবে, যাতে করে ডিস্ট্রাকশান কম হয়। ঘুমের আগে বাচ্চাকে হালকা গরম জলে স্নান করানো যেতে পারে, সফট মিউজিক বাজানো যেতে পারে, গল্পের বই পড়ে শোনানো যেতে পারে। এক্ষেত্রে বাচ্চা রিল্যাক্স ফিল করবে এবং উইদাউট ডিস্টারবেন্স রাতে ভালোভাবে ঘুমাতে পারবে। যে ক্ষেত্রে পেটের কৃমি থেকে বাচ্চাদের দাঁত কিড়মিড় করে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে 6 মাস অন্তর অন্তর চেষ্টা করতে হবে বাচ্চাকে কৃমির ওষুধ দিতে। কিছু কিছু ক্ষেত্রে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির জন্য দাঁত কিড়মিড় করে, সেক্ষেত্রে বাচ্চার ডায়েটে পর্যাপ্ত পরিমাণে দুধ এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি অ্যাড করতে হবে। আশা করা যায় এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগবে। এখানে শেষ করছি। খোদা হাফেজ।